আজকে আমি আপনাদেরকে একটি অটোমেটিক ছো কাটার মেশিন দেখাচ্ছি। তো মেশিনটি দেখুন যে এই ছো কাটার মেশিন দিয়ে কিভাবে আপনার এমএসের শেপ কাটা যায়। তো সেক্ষেত্রে এই মেশিনটি আমরা আপনাদের দেখাচ্ছি। তো সব মেশিনের ক্যাপাসিটি একটা। তো এটা আপনি ধরেন এটা আমাদের 5 ইঞ্চি একটি শেপ। তো এটা আমরা আপনাদের কেটে দেখাবো যে এই শেপটা কাটতে কতটুকু সময় লাগে। তো এই মেশিনটা কিন্তু মোটামুটি ভালো জনপ্রিয়। তো ফ্যাক্টরি লেভেলে বেশিরভাগ সব জায়গায় এই মেশিনগুলি ইউজ করে। এই মেশিনের বৈশিষ্ট্য হলো যে আপনি যে কোনো শেপ খুব দ্রুত কাটতে পারবেন। তো এখানে দেখুন যে আমরা একটু মেজারমেন্ট নিচ্ছি। তো মেজারমেন্ট করার সময় অবশ্যই আপনি ব্লেডটাকে নামিয়ে আপনার দাগ বরাবর হয়েছে কিনা সেটা লেবেল করে নেবেন। তো এরপর আপনি সুইচ দিবেন। তো সুইচ দিবেন আপনি অবশ্যই লেবেল করে নিয়েই কিন্তু সুইচটা দিবেন। কিন্তু আপনি যখন সুইচ দিবেন তারপর কিন্তু এখানে অটোমেটিকলি পানি আসবে। আর পানি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লেড ভেঙে যাবে, ব্লেডের দাঁতগুলি ভেঙে যাবে। তো আমরা পানি দিচ্ছি, এখানে কিন্তু আপনি কাটিং অয়েল ব্যবহার করতে পারেন। আপনাদের দেখানোর জন্যই আমরা পানি দিচ্ছি। তো এখানে আপনি অবশ্যই কাটিং অয়েল ব্যবহার করতে পারবেন। আর কাটিং অয়েল ব্যবহার করলে আপনার ব্লেডটা ভালো থাকবে। তো দেখুন আমরা কাটতেছি এবং কতটুকু সময় লাগে সেটাও আপনারা দেখতে পারবেন। খুব একটা সময় লাগবে না, সর্বোচ্চ 2 মিনিট লাগতে পারে। আর এই মেশিন দিয়ে খুব দ্রুতই আপনি কাটতে পারবেন এবং আপনি কাটার সময় অবশ্যই সাবধানতার সহিত কাটবেন, কারণ এখানে কিন্তু ব্লেড আছে। কোনোভাবে যেন হাত-টাত না যায়, কোনো কিছু না ঢুকে। তো এখানে আসলে মেশিনে অত জটিল কোনো কিছু নেই। জাস্ট অন অফ করার সুইচ আছে, বাস অন করবেন, অফ করবেন। আর আপনার মেজারমেন্টটা আপনি ঠিকমতো করবেন। আর সেক্ষেত্রে ডাইটাকে যেটা আপনি কাটবেন, যে শেপটা কাটবেন অবশ্যই এটাকে ভালো করে টাইট করে দিবেন। আর এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে আপনার 1 এইচপি একটা মোটর। আর এখানে জাস্ট পুলির সাথে লাগানো, আর কিছু নেই, আর কিছু নেই এই। আর আপনি অবশ্যই দেখুন কি দ্রুতভাবে কাটতেছে। যদি আপনি না বুঝে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই মেশিনে যদি সমস্যা হয় সেক্ষেত্রেও আমাদের জানাতে পারেন, আমরা আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার মূল উদ্দেশ্য হলো ফ্যাক্টরির মেশিন যেন কোনোভাবেই বন্ধ না থাকে। যদি কোনো নর্মাল সমস্যার কারণে নষ্ট হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের হেল্প করব। মূল বিষয় হচ্ছে শিক্ষণীয় বিষয়, আর শেখার জন্যই আপনারা যেন শিখতে পারেন। আমি যতটুকু জানি সেটা আপনাদের কাছে শেয়ার করব, আর আপনারা যদি জানেন সেটাও আমার কাছে শেয়ার করবেন। তো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মেশিন ফ্যাক্টরিতে অনেক ইম্পর্টেন্ট মেশিন, অনেক কাজে লাগে। এই জন্যই আমরা এই ভিডিওটি তৈরি করলাম। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের নতুন কোনো ভিডিও দেখার আগ্রহ জাগে যে আমি এই ভিডিওটি দেখব, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই ভিডিওটি করব ইনশাল্লাহ। অলরেডি কাটা শেষ, মাত্র 1 মিনিট 30 সেকেন্ড লাগছে কাটতে। তো এটা খুবই দ্রুত কাটে, খুবই দ্রুত কাটে। যাদের শেপ কাটতে হয় বেশি তারা অবশ্যই এই মেশিনটি কিনবেন। দেখুন কি সুন্দর, একদম সোজা হয়ে কাটছে, কোনো বাঁকা তেরা নাই। আপনি অবশ্যই এই মেশিন কিনে কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।